হচ্ছে রেকর্ড হচ্ছে রেকর্ডিং আছে। ওকে ঠিক আছে, আমি ব্যাপারটা মিউট করো। আমি হ্যাঁ অনেকদিন পর জুমে। ওকে, মেন ব্যাপারটা হচ্ছে আমি আগে এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস ড্র করে নিই। মেন ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা ম্যাথে এরকম একটা ঘটনা বলবে যে একজন ব্যক্তি যাচ্ছে, ধর আমার এই চিত্র যেটা ড্র করছি এটার অনুসারে আমি বললাম যে ডান দিকে একটা লোক গতিশীল, সেটা ভিএম। আচ্ছা আমি চিত্রটা একটু সুন্দর করে ড্র করি, অনেকদিন জুমে ক্লাস নিয়ে তো দেখি এখানে আবার ম্যাথটা আটাইতে হয় সব শর্টে। টোটাল বৃষ্টিটা আমি 5-7 মিনিটে শেষ করে দিচ্ছি, বেশি টাইম লাগবে না। আচ্ছা আচ্ছা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস ড্র কমপ্লিট। দেন এখানে ধর ডান দিকে একটা লোক একটা নির্দিষ্ট বেগে গতিশীল, সেটাকে আমি বললাম ভিএম। ভিএম মিনস ভেলোসিটি অফ ম্যান, ঠিক আছে। সেটা একটা কিছু বলা থাকতে পারে, যে ধরে নিলাম যে একটা লোক 4 মিটার/সেকেন্ড বেগে গতিশীল, এরকম কিছু একটা। এবং লোকটি 4 মিটার/সেকেন্ড বেগে গতিশীল থাকা অবস্থায় লম্বভাবে পতিত বৃষ্টির সম্মুখীন হলো। তার মানে লম্বভাবে বৃষ্টি পড়তেছে, এটা হচ্ছে ভিআর, ভেলোসিটি অফ রেইন, ঠিক আছে। তো বৃষ্টির অঙ্কে সবসময় একটা ব্যাপার খেয়াল রাখতে হয়, আমি একটু শর্টে বলছি, ঠিক আছে, এত ডিটেলস বলতেছি না। তো বৃষ্টি সবসময় সোজাই পড়বে এমনটা না, বাঁকাও পড়তে পারে, কিন্তু যখন বৃষ্টি সোজা পড়বে আর বাঁকা পড়ুক যাই পড়ুক, লোক যেদিকে যত বেগে গতিশীল থাকবে ঠিক তার অল্টারনেট দিকে তত বেগে একটা বাতাস ফ্লো হবে ওই লোকের কারণে। তার মানে ডান দিকে লোক গতিশীল, আমার প্রথম কাজ হবে হচ্ছে বাঁ দিকে বাতাসটাকে কল্পনা করা, ভিএ। এবং সাইড নোট আমি খুব সহজে ভিএম টাকেই ভিএ বলতে পারি, প্রতিটা অঙ্কে একই ব্যাপার। আর তাইলে মেন ব্যাপারটা আমার কি দাঁড়ালো? মেন ব্যাপারটা দাঁড়ালো বাঁকা করার ক্ষমতা মানুষের নাই। আমি একটু ব্যাপারটা সাইডে একটু ড্র করে দেখাই। ধর এই একটা মানুষ এখানে আছে, এইভাবে তার মাথার উপরে খাড়াখাড়ি ধরে এভাবে পড়তেছে, খাড়াখাড়ি পড়তেছে। তো এখন একটা মানুষ যদি সামনের দিকে একটা নির্দিষ্ট বেগে এইভাবে গতিশীল থাকে, তাহলে মানুষ যত বেগে গতিশীল থাকবে ঠিক তার গতির কারণে উল্টা দিকে এইভাবে একটা বাতাস ঠিক তত বেগে গতিশীল হবে। আর এই চিত্র দেখে স্পষ্ট বোঝা যায় যে বৃষ্টি যদি এইভাবে পড়তে থাকতো সোজা, কিন্তু বাতাসের একটা ফ্লো আছে এইদিকে বলেই সেজন্য বৃষ্টিটা ফাইনালি সোজাসুজি পড়বে না, তাহলে বৃষ্টিটা পড়বে এরকম বাঁকা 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 হয়ে বৃষ্টিটা পড়বে। তাহলে এইখানে মেইন ভেক্টর কিন্তু আমার হইলো দুইটা, এক বৃষ্টি, আরেকটা ভেক্টর মেইন হচ্ছে বাতাস, আর লব্ধি হবে বৃষ্টিটা যে বেগে পড়ে। এটা হচ্ছে মেইন কনসেপ্ট। মেইন কনসেপ্টটা এটা। আমি আবারও প্রথম থেকে তাইলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে আবার প্রথম থেকে আসি, যে আবারও আমি অক্ষগুলা ড্র করতেছি। প্রথমে এই চিত্র মতো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর আবারও ড্র করলাম, এদিকে একটা মানুষ গতিশীল ভিএম, সাইড নোটে ভিএম এর একটা ভ্যালু দিলাম, মানুষের বেগ যে কোনো কিছু হতে পারে, ধরলাম 4 মিটার/সেকেন্ড। আবার খাড়াখাড়ি বৃষ্টি পড়তেছিল, বৃষ্টিটাই যেখানে লিখলাম ভেলোসিটি অফ রেইন, তার একটা মান দেওয়া থাকবে যে কোনো কিছু, ভেলোসিটি অফ রেইন 6 মিটার/সেকেন্ড লিখলাম। তাহলে আমার মেইন দুটা ভেক্টর কি বলছিলাম, একটা বৃষ্টি আর একটা বাতাস। তাহলে বাতাস যেহেতু মেইন ভেক্টর, লোক যেদিকে আছে তার অল্টারনেট সাইডে আমি এই যে এইদিকে আমি বাতাসকে ড্র করে নিলাম, এই যে তার মানে এই সাইডের যেটা ভেক্টরটা এটা হবে আমার ভেলোসিটি অফ এয়ার। তাহলে লিখে দিলাম ভেলোসিটি অফ এয়ার। আর উপরে লোকের বেগ আর বাতাসের বেগ তো একই বেগ, লিখলাম এয়ার। তাহলে দুইটা মেইন ভেক্টর কিন্তু আমি পেয়ে গেলাম। একটা বাতাস জিনিস মনে রাখতে হবে, আমরা যখন লব্ধির ব্যাপারগুলো পড়ি তখন কিন্তু পি ভেক্টরটা ছিল এইটা এইদিকে, বা ধর এইদিকে ছিল একটা কিউ ভেক্টর। আর পি ও কিউ যে দুইটা মেইন ভেক্টর, এদের অন্তর্গত কোণকে আমরা বলতাম আলফা, এবং এই অন্তর্গত কোণ আলফার জন্য ফাইনালি যে লব্ধিটা হইতো সেটা কিন্তু মিডিল দিয়ে এইদিকে হইতো। তো এখানে এই তিনটা ভেক্টর পি কিউ এবং তাদের লব্ধি যে আর, এদের দিকে খেয়াল করলে একটা জিনিস দেখা যায়, এই তিনটা ভেক্টরের তিনজনই কিন্তু মূল বিন্দু বহির্গামী।
কেউ কিন্তু দেখ মূল বিন্দু যদি আমি এখানে একটা নাম দিই যে মূল বিন্দু ও, তাহলে কেউ কিন্তু মূল বিন্দুর দিকে না। হুম, তার মানে এখানে উল্লেখ্য একটা ব্যাপার হচ্ছে যে সবসময় যদি আমরা দুইটা ভেক্টরের লব্ধি নির্ণয় করি, ওই দুইটা মেইন ভেক্টরকে অবশ্যই মূল বিন্দু বহির্গামী হইতে হবে, তাহলেই তাদের লব্ধি মূল বিন্দু বহির্গামী হবে। বিন্দুর দিকে একজন বাইরে এরকমটা হতে পারবে না। তো আমার ডান পাশের যে চিত্রটা, সেখানে দেখলে দেখা যাচ্ছে যে ভেলোসিটি অফ এয়ার যেটা, এই যে সেটা কিন্তু মূল বিন্দু থেকে বাইরের দিকে, বাট ভেলোসিটি অফ রেইন সব অঙ্কে দেখবো আমরা এটা মূল বিন্দুর দিকে থাকবে। এই জন্য আমাদেরকে একটু টেকনিক করে এটাকে মূল বিন্দু বহির্গামী করতে হবে। তাহলে আমি এটাকে মূল বিন্দু বহির্গামী করে নিলাম এইদিকে, এবং এদিকে এটাকে নামকরণ করলাম ভেলোসিটি অফ রেইন। তাহলে আমরা ভেলোসিটি অফ রেইন আমাদের উদ্দীপকে ভ্যালু দেওয়া আছে, ভেলোসিটি অফ এয়ারের ভ্যালু দেওয়া আছে, আর আমরা সবসময় জানি মেইন দুইটা ভেক্টরের যে অন্তর্গত কোণ হয় সেটাকে আমাদের বলা হয় আলফা। তাহলে আমি এখানে আলফা ইকুয়াল টু আমার এই চিত্র মতো বলতে পারতেছি কয় ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে আলফাটাও পাই গেলাম 90 ডিগ্রি। এবার কিন্তু ইচ্ছা করলে আমরা এখান থেকে খুব সহজেই লব্ধি বেগটা বের করতে পারবো। আমরা জানি দুইটা ভেক্টর এদিকে হলে ফাইনালি এই দিকের কোন একটা দিকে লব্ধি ভেক্টরটা হবে। এইদিকে লব্ধি ভেক্টরটা হবে, লব্ধি ভেক্টরটাকে আমরা নাম দিতে পারি যে ভি আর প্রাইম। আর এই ভি আর দিক ফাইনালি বা বৃষ্টি পড়ার বেগ ভি আর প্রাইম, আমরা যদি এটাকে পিছনের দিকে বর্ধিত করি তাহলে ব্যাপারটা চিত্র মতো এরকম মনে হবে যে বৃষ্টিটা এই দিক থেকে আসতেছে। তার মানে বৃষ্টিটা যেহেতু ওই দিক থেকে আসতেছে, দ্যাটস ওয়াই ছাতাটা ধরতে হবে আমাকে এইভাবে, এইভাবে। তো সেই কোণটা আমরা লম্বের সাথেও ভাবতে পারি, আবার ভূমির সাথেও ভাবতে পারি। হ্যাঁ, তো এখন আমরা যেটা করতে পারি যে ভি আর, এটা ধর প্রাইমের মান বের করব, এখানে ভি আর প্রাইমটাই কিন্তু আমার মেইনলি হচ্ছে বৃষ্টির লব্ধি বেগ। হ্যাঁ, তো সেটা যেটা করা লাগবে, বৃষ্টির লব্ধি বেগ যদি আমি বের করি, আমি একটু শর্টে লিখলাম ভি আর প্রাইম। ইচ্ছা করলে আমি এখানে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ার প্লাস পি কিউ স্কোয়ার ফর্মুলা ইউজ করতে পারি, ভি এ স্কোয়ার প্লাস ভি আর স্কোয়ার প্লাস 2 ইন্টু ভি এ ইন্টু ভি আর কস আলফা। যদিও আমার এই অঙ্কের জন্য আলফা 90 ডিগ্রি, তাহলে সূত্রটা ফাইনালি কিন্তু আসলে কজ আলফাটা কজ 90 ডিগ্রিটা 0 হয়ে যাচ্ছে, তাহলে থাকতেছে ভি এ স্কোয়ার প্লাস ভি আর স্কোয়ার। হ্যাঁ, যদিও এটা আমি একটু ভেঙে দেখালাম, বাট শুধুমাত্র এই অঙ্কের জন্য এই সূত্রটা না ডিরেক্টলি করা যায়। কিভাবে করা যায় আমি একটু এখানে দেখাই। এখানে একটা সমকোণী ত্রিভুজ গঠন হয়, এই যে লব্ধি, এখানে ভি আর প্রাইম, এদিকে ভি আর আর একটা মেন ভেক্টর ভি এ। এই মেন ভেক্টরটাকে ভি এ কে ইচ্ছা করলে যদি আমরা এভাবে নিচে কল্পনা করি তাহলে কিন্তু এই সূত্রটা আসে। আচ্ছা, ওটা আমি আরো পরে দেখাচ্ছি। তো এখন আরেকটা ব্যাপার, এটা নয় বৃষ্টির লব্ধি বেগ বের করলাম, এখন অঙ্কে আসে যে ছাতা কত কোণে ধরতে হবে। তো আমার এই অঙ্কে ছাতা ধরার যে ব্যাপারটা, সেটা কিন্তু দেখো আমরা এখানে এই যে ভূমির সাথে এটা একটা কোণ উৎপন্ন করে এক্স অক্ষের সাথে, আবার লম্বের সাথেও একটা কোণ উৎপন্ন করে। তো আমি সবসময় এটাকে ভূমি বা লম্ব ধরে আমরা করি না, কেননা এটা করলে দুই একটা অঙ্ক পারা যায়, কঠিন অঙ্কগুলা না ভূমি আর লম্ব বলে কিছু থাকে না, সেটা আমি একটু পরের প্যাটার্নে। তো এখানে প্রথমত আমরা অ্যাডমিশনের সূত্রটা শেখার জন্য আমরা ছাতা ধরার কোনটা লম্বের সাথে বলবো এইদিকে। তার মানে এইদিকে থিটাটাকে কল্পনা করবো যে থিটা আমি ওইদিকে নির্ণয় করবো, আর থিটা যদি ওইদিকে নির্ণয় করতে হয় তার বিপরীত কোণ অল্টারনেটটা, তাহলে এই থিটাটা নির্ণয় করবো। তাহলে দেখো থিটার সূত্র কিন্তু আমরা পড়ে এসেছিলাম এরকম, ট্যান থিটা ইকুয়াল টু, কি পড়েছিলাম আমরা এরকম, কিউ কিউ সাইন আলফা ভাগ হচ্ছে পি বাই প্লাস কিউ কজ আলফা। কিউ কজ আলফা। তো এই জিনিসটা কি মনে আছে যে এই সূত্রটা কিন্তু আমরা শিখেছিলাম মূলত এইভাবে, এইদিকে পি হয়, এইদিকে কিউ হয়, পি আর কিউর অন্তর্গত কোণ আলফা হয়, আর যে লব্ধি ভেক্টরটা আর আর এর সাথে কিন্তু থিটা কোণটা উৎপন্ন হয়। আর থিটা লব্ধি আর এর সাথে উৎপন্ন করে সবসময় কিন্তু পির সাথে, পি ভেক্টরের সাথে। তার মানে পি আমার এই সূত্রের যেখানে পিটা থাকবে, থিটা কিন্তু এই ট্যান থিটাটা তার সাথে উৎপন্ন হচ্ছে। তাইলে আমার ডান পাশের চিত্রে আমি কিন্তু থিটাটা উৎপন্ন করেছি কার সাথে, এই যে আমি থিটাটা উৎপন্ন করছি এই থিটাটা ভি আর এর সাথে কিন্তু। তার মানে আমার এখানে পি পির জায়গাটাতে আমাকে লিখতে হবে কি ভি আর। জন্য এখানে লিখবো ভি আর, আর এইখানে কিউ এর জায়গায় লিখবো কি ভি এ।
ভিএ। ঠিক আছে, এটা কি বোঝা গেছে যে আমি tan থিটা ইকুয়াল টু উপরে ভিএ কেন লিখলাম বা নিচে বা পাশে ভিআর কেন জি লিখলাম? ভাই, একেবারে নরমাল ভাই কনসেপ্ট। বুঝছি। থিটা যেহেতু এই আরের সাথে আছে, সূত্রটাই লিখলাম। হ্যাঁ হ্যাঁ, থিটা থিটা আর এর সাথে আছে বলতে এখানে ভিআর এর সাথে আছে এজন্য। আচ্ছা, এখন এই সূত্রটাই যদি আমি আলফার মানটা বসাই দিই না, তাহলে সূত্রটা ফাইনালি এরকম আসে না যে tan থিটা ইকুয়াল টু উপরে sin 90 ডিগ্রি মানে 1, তাহলে শুধু ভিএ থাকবে, আর নিচে cos 90 ডিগ্রি মানে এখানে থাকবে শুধু ভিআর। তার মানে আলটিমেটলি ব্যাপারটা কিন্তু এরকম হয়ে গেল, উপরে ভিএ যে বাতাসের বেগ, অঙ্কে তো বাতাসের বেগ বলে কিছু থাকে না, অঙ্কে থাকে মেইনলি কার বেগ, লোকের বেগ। আর নিচে ভিআর মানে এটা মূলত কার বেগ ছিল, বৃষ্টির বেগ। বৃষ্টির বেগ। তো এই যে ফর্মুলাটা ফাইনালি আসলো, এই ফর্মুলা কিন্তু আমরা অ্যাডমিশন ইউজ করে থাকি যে বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে কত কোণে ছাতা ধরতে হবে। তাহলে এইটা কিন্তু বের হয়েছে, দেখ আমার চিত্র এত কোণে ছাতা ধরতে হবে। তো এটা মূলত আমি শেখাইলাম অ্যাডমিশন এই জিনিসটা ইউজ করার জন্য, যে অ্যাডমিশনে আমরা সবসময় অঙ্কগুলা করি লম্বের সাথে ছাতা ধরার হিসাব করে। ভাই কিন্তু ভূমির লম্বের সাথে সাথে যদি ছাতা আমরা ধরার যে ছাতা অঙ্ক, ধরার হিসাবটা করতাম তাইলে তো বৃষ্টির বেগ উপরে চলে যাইতো, মানে আমি ইটসেলফ দুইটাই তাহলে বৃষ্টির বেগটা উপরে চলে যাবে, লম্বেরটা নিচে চলে যাবে। কিন্তু এটা আমি একটু পরে দেখাচ্ছি, বেসিক জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আমি এটা আবারও আঁকায় দেখাচ্ছি। কিন্তু এই যে এত কিছু করলাম, এটা কিন্তু আমি একবারে এই লাইনটা লিখতে পারতাম। উপরে আমি একটা লাল বক্স করছি না একটা দাগ, আবার নিচে আমি দেখ লাল বক্স করতেছি, আমি কোনো অঙ্ক না করে একবারে কিন্তু এটা ত্রিভুজ সূত্রে করতে পারতাম। কেন? এই যে বাম পাশে বাতাসটা গেছে, এটা তো একটা বাতাস বাইরে যাচ্ছে, এটা একটা স্বাধীন ভেক্টর। এটাকে যদি আমি নিচে এই বাঁ দিকে কল্পনা করতাম, এই দিকে বাতাসটাকে, তার মানে এই দিকে কল্পনা করতাম, কিন্তু আমি ইচ্ছা করলে করতেই পারি যে বাতাসটা বাইরে যায়। তাহলে এই যে থিটা, এই থিটাটার জন্য এটা হয়তো লম্ব আর এটা হয়তো ভূমি। তাহলে এই tan থিটা ইকুয়াল টু লম্ব ভিএ বাই ভূমি ভিআর, এই যে লাইনটা একবারে লেখা যায় না? আমার কাটসপ দেখতে পাচ্ছিস? জি ভাই লাইনটা একবারে লেখা যায় না? দেখ tan মানে ভিএ, এই যে লম্ব, আর ভিআরটা হচ্ছে কি এই চিত্রের ভূমি। হুম? জি আচ্ছা, ভাই আবার আমি কিন্তু এখানে এখানে পিথাগোরাস হয়েছে এখানে, এই যে উপরের সূত্রটা লিখছি লব্ধি বেগের, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই যে রুট করে দিয়ে সেই ব্যাপারটা ডানের চিত্রে দেখ, এই যে একটা সমকোণী ত্রিভুজ, অতিভুজ ভিআর প্রাইম বৃষ্টি লব্ধি বেগ ইকুয়াল টু লম্ব স্কয়ার ভিএ স্কয়ার প্লাস ভিআর স্কয়ার, রুট করে দিয়েছে, যেটা চিত্র থেকে একবারে লেখা যায়। একেবারে ফান্ডামেন্টাল কথাবার্তা, কিন্তু আসলে সত্যি কথা বলতে আলফা জানলে, যে কোনো একটা পি ভেক্টর জানলে, কিউ ভেক্টর জানলে আসলে লব্ধি বেগ বের করা বা লব্ধি কোণ করা কিন্তু কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার ব্যাপার না। তাহলে আমি আবার সারমর্মটা এবার একটু অঙ্কের বাইরে কথা বলি। অঙ্কের বাইরে আবার প্রথম থেকে একটু এই টোটাল ব্যাপারটা, বেসিকটা শিখতে হবে। বেসিকটা শিখলে অঙ্ক অনেক ইজি। আমি এখন অনেক কঠিন কঠিন জিনিস দেখাবো, কিন্তু আবার এই ব্যাপারটার একটু সারমর্মটা, জিনিস ব্যাপারটা কি ছিল। প্রথমত কথা, যে লোক গতিশীল সেটা অবশ্যই বলে দিবে, যে কোনো দিকে, সেদিকেই হোক। এই অঙ্কটায় আমার লোক গতিশীল ছিল এইদিকে ভিএম, আর বৃষ্টি যে কোনো একদিকে পড়বে, সোজাই পড়বে এমন কোনো কথা নাই, তবে এই অঙ্কে সোজা পড়ছিল, লিখলাম এদিকে রেইন। ওকে, এই দুইটা জিনিস তো দেওয়া থাকবে, আর অ্যাটলিস্ট এই দুইটার ভ্যালু তো দেওয়া থাকবে নাকি? জি ভিএম ভাই এর ভ্যালু এটার দেওয়া থাকবে, এই অঙ্কে ছিল 4, একক লিখলাম না, ভিআর এর একক দেওয়া ছিল ধরো 6 মিটার পার সেকেন্ড, ধর এই দুইটা দেওয়া, এই দুইটা দেওয়া। ওকে, তো এখন আমি লাল কালি দিয়ে এখানে লিখে দিচ্ছি, যে কোনো অঙ্কে আমার প্রথম কাজ আমি কি বলেছি? প্রথম কাজ হচ্ছে যেই দিকে লোক গতিশীল থাকবে তার উল্টা দিকে বাতাসকে আগে ড্র করতে হবে। তাহলে দেখ আমার লোক যাচ্ছে ডানে, তাহলে আমার প্রথম কাজ হবে কি, লোক যেদিকে যাচ্ছে তার উল্টা দিকে আমি বাতাসকে ড্র করব। তাহলে দেখ উল্টা দিকে দিলাম বাতাস, প্রথম কাজ আমার শেষ। ঠিক আছে? হুম, এবার দ্বিতীয় কাজ, আমি দ্বিতীয় কাজ একটু আগে কি বললাম, দ্বিতীয় কাজ হবে হচ্ছে, বলতো ভাই দ্বিতীয় কাজ কি মনে আছে? দ্বিতীয় কাজ হচ্ছে আরেকটা ভেক্টর রেই, ওইটা ভেলোসিটি অফ নিচে রেইন, কিন্তু নিচের সেটা দিকে থাকবে আমরা অলওয়েজ মূল স্থাপন বিন্দু করব, গামী। মানে হ্যাঁ, বিআর কে এটা আমরা নিচে সবসময় আরেকটা, ওটা আমাদের কাজ হবে ওই মূল বিন্দুগামীটাকে আমরা মূল বিন্দু বহির্গামী করব। আমার এই শর্টকাটটা দেখে বোঝা যাচ্ছে না, ভিআর কে আমি মূল বিন্দু থেকে হ্যাঁ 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 বহির্গামী করব। তাহলে ভিআরটাকে আমি মূল বিন্দু থেকে এই দেখ বহির্গামী করে ফেলবো। তাহলে কিন্তু আমি মেন দুইটা ভেক্টর কিন্তু আমি পেয়ে গেছি না? হুম, জি ভাই তাহলে মেন দুইটা ভেক্টর যদি আমি পেয়ে যাই, তাহলে মেন দুইটা ভেক্টরের আমি কিন্তু অন্তর্গত কোণ জানবো, অবভিয়াসলি কত, আলফা। হুম,
আমার এই চিত্রে আলফা কিন্তু কয় ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে। আর আমার ভি এমটাই ছিল আমার কি VA। তাহলে এখন আলফা জানি, দুইটা ভেক্টর জানি, তাহলে এদের লব্ধি ভেক্টর বের করা কোনো ব্যাপার? না না ব্যাপার না, এই যে জাস্ট লব্ধি ট্যান ভেক্টর থিটার এদিকে যাবে সূত্র ফেললেই হয়ে যাবে। সূত্র, আর যে ট্যান থিটার সূত্রে কোথায় পি হবে না কোথায় কি হবে এগুলো জানে না এখনো, তার তো আসলে এই বুড়া বয়সে সায়েন্স পড়ার দরকার নাই। এই ভিআর প্রাইম, এই ভিআর প্রাইমটাই হচ্ছে আমার বৃষ্টির লব্ধি বেগ। হ্যাঁ, আসলে সত্যি কথা, ছাতা ধরার দিক বললে অঙ্কে কিছু নাই। এই যে ভিআর প্রাইমটা যে ডিরেকশনে পড়তেছে, ডিরেকশনটা কার? মূলত ডিরেকশনটাই বৃষ্টি পড়তেছে। তো এই কারণে এটা মূলত বৃষ্টি পড়ার দিক, আর এই দিক দিয়ে যদি আমরা ছাতাটা ধরি তাহলে ব্যাপারটা এমন হয় যে বৃষ্টিটা আমাদের গায়ে পড়বে না, ছাতাটা ভালোভাবে প্রোটেক্ট করবে। এটা মূলত বৃষ্টি পড়ার দিক। এখন আমরা যেটা করে থাকি সবসময়, আমরা এই দিকটা লম্বের সাথে ধরি কেন? শর্ট সূত্রের জন্য। কিছু কিছু ক্ষেত্রে এটা অ্যাডমিশনের শর্ট সূত্রটা লম্বের সাথে আছে তাই, বাট মূলত অঙ্ক করার সুবিধা হবে বড় বড় অঙ্কের বেলায় আমরা যদি এই ডিরেকশনটা গতির অভিমুখে ধরি। এই যে এক্স অক্ষের সাথে যদি ছাতার উৎপন্ন কোণটা করি না এরকম, তাহলে এক্স অক্ষের দিকে কি আমার গতি ছিল না লোকটার? লোকটার গতির অভিমুখে হবে। আর ওই দিকে যদি আমি থিটা করি তাহলে থিটা কিন্তু আমার হবে এই পাশে, তাই হবে না? দেখ, ওই পাশে হবে সেটা। আর থিটা যদি আমার এই পাশে হয় তাহলে আমার তখন কিন্তু সূত্র এমন হয়ে যাবে ট্যান থিটা ইকুয়াল টু উপরে কি কিউ সাইন আলফা আর নিচে কজ আলফা। তাহলে এবার এখানে আমি কিন্তু পির জায়গায় অবশ্যই কাকে লিখবো? পির জায়গায় যার সাথে লব্ধি কোণ উৎপন্ন করে। আর এই যে আমার এই ডান পাশে লব্ধি কিন্তু কোণ উৎপন্ন করে কার সাথে? এই যে বি এর সাথে না? তাহলে আমি কিন্তু পির জায়গায় এই দেখো লিখলাম বিএ। আর তাহলে কিউ এর জায়গায় লিখবো এবার আমি কাকে? কিউ এর জায়গায় লিখবো ভি আর কে। এই বেসিকটা বোঝা গেছে? যদি এই বেসিকটা আমি আগেরটাই জিনিসটা আলোচনা করলাম, মেন ব্যাপারটা তো এটা, তাই না? মেন ব্যাপারটা এটা না? আমি পেজটা এখন কেটে দিই। হ্যাঁ, পেজটা কেটে দিই আমি। এবার ওই পেজটা দেখ, শেয়ার করে দেখ, এবার প্রতিটা অঙ্ক বুঝে যাবে। এবার তুই ওই অঙ্কটা নিজেই করবি, ওই টেস্ট পেপারের অঙ্কটা দেখবি, অঙ্কটার ভাষাগত দিকের কিচ্ছু ঠিক নেই, আগামাথা বোঝা যায় না। ওরা ওই ঢালু রাস্তায় বাস উঠায়, আবার উঠায় বলছে যে বাস ড্রাইভার ছাতা ধরবে কত গুণে। এই বাস ড্রাইভার জীবনে বৃষ্টি থেকে ভাই মানে ওই অঙ্কের আসলে অনেক প্রবলেম আছে, মানে আপনি ওই অঙ্কটা ৩-৪ ভাবে সলভ করতে অঙ্কর ভাষাগত দিক ঠিক না ভাই। আমি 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 পারবেন। ওকে এটা বোঝালেই তুই বাসায় যে অঙ্ক একা একা বুঝতে পারবি। এটা আপনার দেখ, একটা এক্সাম আপনি এই অঙ্কই দিছেন, সেম অঙ্কই দিছেন, রাজশাহী বোর্ড 19-এর অঙ্ক। ওই যে না না আমি সেম দিই না, আমারটা অনেক আলাদা আছে, আমার আলাদা আছে। এবার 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 জিনিসটা দেখ, আমি এখানে মোট কয়টা চিত্র আঁকাইছি? 5টা, ঠিক আছে? এই 5টা অঙ্ক যে বসবে সে বস, ঠিক আছে? এই 5টা অঙ্ক যদি একজন স্টুডেন্ট বুঝতে পারে না তাহলে সে বস, তাহলে তার আর কোনো সমস্যা থাকবে না বিষয়টা। আমি একটা একটা করে দেখাই। আচ্ছা, এখানে যদিও কালার গুলো এখানে অ্যাপ্রোপ্রিয়েট বোঝা যাচ্ছে না, তারপরে একটু দেখ প্রতিটা অঙ্কে। দেখ প্রথমত কথা, আচ্ছা প্রত্যেকটা অঙ্কে যেমন আমি একটা একটা করে একটু মার্ক করি, প্রতিটা অঙ্কে যেমন একটা একটা করে বোঝাই তোকে। এখানে তো বোর্ডে আঁকাইলে আমি আসলে সবগুলা একবারে বোঝাই, কিন্তু এখানে তো একটা একটা করে বোঝাইতে হবে। আচ্ছা প্রথমটা লোক যাচ্ছে ডানে। আচ্ছা প্রথমটা লোক যাচ্ছে ডানে, ঠিক আছে? বৃষ্টি পড়তেছে খাড়া নিচে। এবার আমার কাজগুলা কি বলেছিলাম? সবগুলার এক কাজ। এবার লোক যাচ্ছে ডানে বলে তার উল্টা দিকে দেখ বাতাসা গাইছি, ঠিক আছে? যে নীল খালি দিলাম, উল্টা দিকে বাতাসা গাইছি, হয়েছে? এবার রেইন পড়তেছিল খাড়া নিচে, রেইনকে তাহলে এই যে তাদের অন্তর্গত কোন এই যে আলফা ধরছি, দেন আমি এই যে লব্ধি ভেক্টরটা এইদিকে বের করে নিয়েছি, ঠিক আছে? আর লব্ধির কোণটা আমি এটা দিয়েছি এবং কোণ উৎপন্ন করেছে কিন্তু ভি এর সাথে, ঠিক আছে? দ্যাট মিনস এই জন্যই কিন্তু আমার কি হয়েছে, এই জন্যই কিন্তু আমার দেখ নিচের সূত্রটা আমার পির জায়গায় কিন্তু আমি ভিএ বসাইছি, যে আমি সূত্রটা দেখাচ্ছি, দেখ পির জায়গায় কিন্তু ভিএ, প্রতিটা আমি প্রতিটাই কিন্তু একই সূত্রে আমি করব। এবার নেক্সট অঙ্কটা, নেক্সট দুইটা অঙ্ক আমি একসাথে দেখাবো, দুইটা অঙ্ক দেখ। প্রথমত এই দুইটা যে দুইটা চিত্র আমি বড় করছি, ঠিক আছে? প্রথমত এটার ডান দিকে লোক যাচ্ছে, প্রথমটার ডানে লোক যাচ্ছে, দেখ ভিএম সবুজ কালি দিয়ে মার্ক করছি, দেখা যাচ্ছে সবুজ কালি? এটারও ডানে লোক যাচ্ছে, এই দুজনেরই লোক ডানে যাচ্ছে সেম, কিন্তু দুইটা চিত্রে একটা পার্থক্য আছে। দুইটা চিত্রের এই যে লম্ব সবুজ কালি দিয়ে মার্ক করলাম, দুজনেরই লম্ব। প্রথমজন যাচ্ছে ডানে, বাট বৃষ্টি পড়তেছে ওর সামনের দিক থেকে 30 ডিগ্রি কোণে লম্বের সাথে, আর দ্বিতীয়টাই ওর পেছন দিক থেকে 30 ডিগ্রি
লম্বের সাথে, তাই না? তাহলে দুইটা কি সেম অঙ্ক? না কখনোই সেম না। আচ্ছা, সেম অঙ্ক কিন্তু সেম না, কিন্তু আমাদের রুল কিন্তু সেম। রুল সেম বলতে কি, দেখ প্রথম অঙ্কটায় লোক যেদিকে যাচ্ছে আর উল্টা দিকে, এই দেখ আমি ভেলোসিটি অফ এয়ার কল্পনা করছি, ঠিক আছে, যে সবুজ কালি দিয়ে মার্ক করলাম। দ্বিতীয় অঙ্ক ভেলোসিটি অফ এয়ার পেছনে কল্পনা করছি, ঠিক আছে। এবার প্রথম অঙ্কে রেইন যেদিকে যাচ্ছে আমি ঠিক তার বিপরীত দিকে ড্র করছি না? আবার দ্বিতীয়টা তো রেইন যেদিকে নামতেছে ঠিক তার বিপরীত দিকে করেছি। এতে করে জাস্ট আমার একটা জিনিসেরই পরিবর্তন আসছে, সেটা হচ্ছে আলফা। প্রথমটার আলফা হয়েছে আমার কয় ডিগ্রি দেখে বলতো? 60 ডিগ্রি। 60 ডিগ্রি। প্রথমটা আলফা 60 ডিগ্রি না? জি ভাই। বোঝা যাচ্ছে? জি ভাই বোঝা যাচ্ছে। হ্যালো? হ্যাঁ ভাই আর বোঝা দ্বিতীয়টার যাচ্ছে। আলফা কয় ডিগ্রি? দ্বিতীয়টার আলফা হচ্ছে, আর ওইটা দ্বিতীয়টার হচ্ছে আলফা কয় ডিগ্রি? 120 ডিগ্রি। 120 ডিগ্রি হবে। হ্যাঁ 120 ডিগ্রি। ওটা 30 আছে, 120 ডিগ্রি। 120। তাহলে আমি আলফা পাই গেলাম, আমি দুইটা ভেক্টর জানি, তাহলে লব্ধি ভেক্টর বের করা বা লব্ধি ভেক্টরের কোণ বের করা কোনো ব্যাপার? না ভাই, মানে একদম ক্লিয়ার। তাহলে একটা জিনিস এই দুইটা অঙ্ক থেকে দেখা গেল, সব অঙ্কের ব্যাপার একই, কি লোক যেদিকে যাবে উল্টা দিকে কি হবে? উল্টা বাতাস। দিকে হচ্ছে আর বাতাস, আর বৃষ্টি হচ্ছে যেদিকেই বৃষ্টি পড়ুক যাবে উল্টা ওইটা দিকে। নিচের দিকে। আর আলফাটা বের করতে পারলেই মানে মোটামুটি বৃষ্টি যাবে নিচের দিকে বইমুখী, দেন কিন্তু অঙ্ক শেষ। অঙ্ক শেষ। আর সব জায়গায় গতির অভিমুখে দিতে হবে। কেন দিতে হবে এটা সামনের এই অঙ্ক দুইটাও দেখলে বুঝতে পারবি। এবার সামনের আর দুইটা অঙ্ক আমি দেখাচ্ছি কম্পেয়ার করে। এই দুইটা অঙ্ক একই প্যাটার্নের, দেখ লাস্টের দুইটা। হ্যাঁ দেখ লাস্টের দুইটা কি, প্রথম জিনিস দুইটা সিমিলার করছি। এটারও বৃষ্টি প্রথমটারও খাড়াখাড়ি পড়ে, দ্বিতীয়টারও খাড়া পড়ে, ঠিক আছে। কিন্তু প্রথমটার লোক ডান দিকে হাঁটতে হাঁটতে একটা পাহাড়ি রাস্তায় উঁচু রাস্তায় ওঠা শুরু করলো, 30 ডিগ্রি ভূমির সাথে উঁচু রাস্তা, আর নিচে একটা 30 ডিগ্রি ঢালু রাস্তা। তাহলে দুইটা কি এক কেস? না, এক কেস না, আলাদা কেস। একটা উঁচু একটা নিচু। হ্যাঁ, তাহলে একটা উঁচু একটা নিচু। তাহলে এবার আমি কি করছি আমার প্রথম যে কাজ, প্রত্যেকটা অঙ্কে ফার্স্টে যেদিকে লোক যাচ্ছে দেখ তার উল্টা দিকে বাতাস দিছি। এই যে বা পাশেরটা প্রথমটা উল্টা দিকে বাতাসে যে দিছি। আবার দ্বিতীয়টায় লোক যেদিকে যাচ্ছে তার উল্টা দিকে যে বাতাস, উল্টা দিকে বাতাস দিছি। এই যে আবার আঁকালাম, উল্টা দিকে বাতাস দিছি। হ্যাঁ, উল্টা দিকে বাতাস। তাহলে পাইলাম। এবার দুইটারই রেইন, এই যে রেইনকে প্রথমটাই বহির্মুখী করছি, বহির্মুখী করছি। আবার দ্বিতীয়টারও রেইন বহির্মুখী করছি। প্রতিটা অঙ্ক তো ভাই আমি একই প্যাটার্নে করতেছি, আমি তো এখানে ভিন্ন কোনো নিয়ম রাখি নাই, প্রত্যেকটা সেম প্যাটার্ন। অঙ্কের তো বেসিক একই হবে প্রতিটা, তাই না? তাহলে দেখ প্রথমটার আলফা পাই গেলাম ভি এবং ভিআর, এটা কয় ডিগ্রি প্রথমটার? এ দেখ আলফা এটা 60 ডিগ্রি, 60 ডিগ্রি, যেহেতু এটা 30 ডিগ্রি পড়ছে। আর দ্বিতীয়, তো এখানে একটা ব্যাপার আছে আমি একটু বলি, যে প্রথমটার দিকে খেয়াল করো, প্রথমটার হচ্ছে একদম ওই দুইটার মাঝখানে কোনো একটা দিকে লব্ধি হচ্ছে, এই যে আর দিলাম লব্ধি হচ্ছে না? লব্ধি কিন্তু আমি থিটাটা এমন জায়গায় ধরছি, এই যে লব্ধিটা লোকের গতির অভিমুখের সাথে নির্দেশ করে থিটা। এখানে তুমি এক্স অক্ষ বললে ঠিক হবে না, এক্স অক্ষ লোকের জন্য একদিকে, রিয়েল এক্স অক্ষ একদিকে। স্যার কিন্তু ইচ্ছা করলে ভুল করবে, এই জন্য বলতে হবে লোকের গতির অভিমুখের সাথে থিটা কোণের সাথে ধরে। কেননা সবকিছু বদলাইতে পারে, ভূমি বদলাইতে পারে, লম্ব বদলাইতে পারে, কিন্তু কারো গতির অভিমুখ কিন্তু বদলায় না। বদলায় না, লব্ধি বদলাবে না, ওইটাই থাকে। এখানে ভূমি বদলাই গেছে না? ভূমি বদলাই গেছে না? এখন আমি যদি বলি স্যার ভিএম বরাবর ভূমি, স্যার বলবে ফাইজলাম। এখন আমি যদি বলি স্যার এক্স অক্ষ বরাবর, স্যার তখন বলবে এই লোক কি এক্স অক্ষ বরাবর যায় নাকি, লোক তো উপরের দিক যায়, তুই আমার কাছে করিস নি অঙ্ক কাটা। তাইলে কিছু বলার আছে এখানে? এই জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে যে লোকের গতির অভিমুখের সাথে। লম্বও কিন্তু এই দুই অঙ্কে ঠিক নাই, কোনটা কার লম্ব, রিয়েল লম্ব না ওয়াই এক্সিস লম্ব। তাহলে এই জন্য এই ধরনের কোশ্চিন থেকে অ্যাভয়েড করার জন্য এটা আসলে লোকের গতির অভিমুখের সাথে কোণ ধরতে হয়। দেখ দুইটাতে আমি তাই করছি, দুইটাতে ডান পাশেরটাতেও আমি লোকের গতির অভিমুখের সাথে যে থিটা কোণ ধরছি, এবং দেন এই যে পেছনের দিকে থিটাটা হয়েছে, ঠিক আছে। আশা করি বিষয়টা এবার দেখলে ক্লিয়ার বুঝে যাবে, আর কোনো প্রবলেম থাকবে না। ঠিক আছে, বুঝছি। আমি সিরিয়াসলি কালকে তাহলে আপাতত রেকর্ডিং অফ করে দে, অফ করলে হবে। না আমি রেকর্ডিং